वेलकम बैक टू योर फेवरेट एडुकेशनल यूट्यूब चैनल परीक्षा प्रस्तुति WPSI परीक्षा तुम्हारे सामने 22 नवेम्बर और ICDS 13 डिसेम्बर आछे। तो परीक्षा काछी एसेछे, एर आगे प्रचुर तुम्हारे नोट दिए वीडियो दिए अनेक किछु आलोचना करेछी। तो लास्ट मिनिट सजेशन अर्थात खूब अल्प तुम्हारे कोश्चन बोलबो किछु, एई कोश्चनगुलो करले किन्तु मोटामुटी 70 থেকে 80% कमन पाबे। खूब अल्प संख्या किछु सजेशन बोले दिच्छि, अनेक किछु पर्यालोचना करे बा आगेर जे समस्त कोश्चन सेइगुलो देखे तारपरे सिद्धान्त एसेछि एबं आमी शिओर जे एई कोश्चनगुलो करले तोमरा अवश्यई 70 থেকে 80% कमन पाबे। देखो फार्स्टे हिस्ट्री थेके कोश्चन किन्तु एबार आसार चरम सम्भावना रयेछे तोमरा WPSI क्षेत्रे असहयोग आंदोलन आर जे स्वाधीनता संग्रामे गांधीजिर गांधीजी भूमिका सुभाष चंद्र अवदान अर्थात गांधीजी सुभाष चंद्र दोजे आलदा आलदा भाव आसते परे तो एक संगे दिए दिल। और तीन नम्बर हो भारत जतियों कॉग्रेसर अवदान, चार नम्बर हो महाविद्रोह कारण फलाफल। हिस्ट्री थे चारटे कोश्चन बल्लम, यह चारटे कोश्चन WPSI और ICDS दोजे दोटो परीक्षार जन। एबार पाँच नम्बर कोश्चन देखो, जो मानवदेह प्रयोजन खाद्य उपादानगुल उत्स गुरुत्व अभावजनित रोग। एर आगे एक बार भिटामिन सम्पर्क कोश्चन एस क्योंकि न्यूट्रिशन एमन एक पोर्सन। तो लाइफ सायन्से आशा करी अन्यान्य कोष विभाजन आरो जे समस्त जटिल अभिजोजन अभिव्यक्ति आछे ओई समस्त थेके कोश्चन आसार कथा ना। तो न्यूट्रिशन पोर्शनटा थेके कोश्चन आसे माने एइखान थेके तो ICDS एर तो आसबे। तो WPSI एर जन्य एई कोश्चनटा भीषण इम्पोर्टेंट रयेछे। तो अनेके होयतो तोमरा जे बुझते ना पारो ता बोली, प्रधान खाद्य उपादान जेगुलो आछे जेमन कार्बोहाइड्रेट प्रोटीन फैट भिटामिन जल खनिज लवण जे छटा उपादान आछे सेई छटा उपादानेरई उत्स गुरुत्व एबं अभावजनित रोग संक्षेपे बोलते हबे। भाई एबार ICDS एक्साम क्षेत्र तुम्हारे कैड़े कैड़े दीते पारे अन्यभावे हयतो पुरो 5 नम्बर कि 10 नम्बर एलो ना सेरकमो थाकते पारे। 6 नम्बर जो उद्भिद और प्राणी प्रधान हरमोनगुलिर उत्स व काज, यही कोश्चन भीषण भीषण इम्पोर्टेंट रही है एबारे WPSI जो। और लाइफ साइंस के बेसि कोश्चन बल्लम ना, एर आगे आलोचना करी सेगल तुम्हारा देखे नियो। तरह 7 नम्बर जो देखो, ग्रीन हाउस इफेक्ट ग्लोबल वार्मिंग ओजोन स्तर अम्ल बृष्टि यगल क्योंकि पड़े गए साधारण रिपीट है ना, रिपिटेशन है ना WPSI क्षेत्र तबुओ बोलछि तार कारण एटा एनवायरनमेंटल स्टाडिजर क्षेत्र एमन ही एक टपिक हयतो तोमार एखाने ना एलो रिपोर्ट राइटिंगे चले एलो बा रिपोर्ट राइटिंगे ना एलो अन्यभावे एटा घुरिये दिल। ताई बोलबो जे कोनो मते एई टपिकगुलो बाद देबे ना। तारपर 8 नम्बर जे जैव वैचित्र्य कि बा जैव वैचित्र्य गुरुत्व ह्रासेर कारण, एई कोश्चनटा भीषण इम्पोर्टेंट रयेछे जेहेतु एइगुलो सब एकबार करे एसे गेछे ताई जैव वैचित्र्यटा किन्तु एबारे जन्य खूब इम्पोर्टेंट। तई भालो करे कोश्चनटा बानिये निओ तोमरा आंसरटा। 10 नम्बर हच्छे भारतेर कृषि खनिज सम्पद ओ नदनदी। 10 हच्छे जे एबार 10 आमरा एकटु कारेंट अफेयार्स बा मिसलेनियास बा कन्स्टिट्यूशनेर मध्ये ढुके पड़लाम। साधारणत WPSI क्षेत्र हय कि देखबे जे साम्प्रतिककाले जे समस्त गुलो सुप्रीम कोर्ट राय दियेछे माने कन्स्टिट्यूशन रिलेटेड आछे ओर मध्ये सेइगुलोई किन्तु देय। तो एक भीषण इम्पोर्टेंट आज है जो सरकारी चाकरी पदोन्नतर क्षेत्र संरक्षण मौलिक अधिकार नय अर्थात चाकरी पावार क्षेत्र संरक्षण आज SC ST OBC यकम भाग आज किंतु पदोन्नतर क्षेत्र में क्योंकि संरक्षण मौलिक अधिकार नय। ये सम्प्रति सुप्रीम कोर्ट जो राय दिए व्याख्या कर। 11 नम्बर हे भारत सर्वोच्च अदालत सुप्रीम कोर्ट सम्प्रति समकामी के अवैध घोषणा कर जो राय दिए व्याख्या कर। यगल सब ही क्योंकि कन्स्टिट्यूशन रिलेटेड कारण एर आगे एक बार एस तुम्हारा निश्चय देखते पे जगह कन्स्टिट्यूशन रिलेट थे यकम सरकम क्योंकि कारेंट अफेयार्स क्योंकि वाला देपर अपराधे तलिका थे बद पड़ल पड़े गिया। 13 नम्बर हे नागरिकत संशोधन बिल। 14 नम्बर हे विभिन्न जलवायु सम्मेलनगुलि संक्षेपे आलोचना कर अर्थात भारत स्वाधीनतार पर 1972 साल जे विभिन्न सम्मेलनगुलो माने परिवेश के बाँचानोर जन्य वसुंधरा बा मन्ट्रियल प्रोटोकल किएटो प्रोटोकल ये समस्त जे समस्त जलवायु सम्मेलन हो से गुली। 15 नम्बर एबारे एनवायरमेंटल स्टाडिज थेके भीषण इम्पोर्टेंट रही है जो अप्रचलित शक्ति उत्स की एर गुरुत्व की सौर शक्ति वायु शक्ति जोर बाड़ा शक्ति विभिन्न जे समस्त अप्रचलित शक्ति आछे एर गुरुत्वटा कि। तारपर 16 नम्बर हो आग्नेयगिरि घूर्णिझड़ भूमिकम्प वज्रपातेर कारण फलाफल आलोचना करुन। जे समस्त प्राकृतिक दुर्योग आछे आर एकटा विषय जे वज्रपातेर समय की कि सतर्कता अवलम्बन करा उचित ये जिनिसटा एकटु करे निओ। 17 नम्बर है लाइफ साइंस एकटा बाद गियेछिलो। 17 नम्बर हच्छे जे रक्त कि एर प्रधान उपादान काज आलोचना करुन। 18 नम्बर हच्छे जे आधार कार्ड पैन कार्ड कि आधार कार्ड पैन कार्ड बाध्यतामूलक क्षेत्र सुप्रीम कोर्ट जे जे राय दिए लिखुन। प्रथमे बला होयेछिलो जे आधार कार्ड सब सबकिछुते मास्ट करते हबे
মোবাইল নাম্বার, তারপরে ব্যাংকের অ্যাকাউন্টের ক্ষেত্রে। তো পরবর্তীকালে বিভিন্ন একজন মানে কেস হয়, তো আর তারপরে একটা রায় দেওয়া হয়েছে যে সব ক্ষেত্রে মাস্ট না, কোন কোন ক্ষেত্রে, সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে হবে। আর 19 হচ্ছে যে অণুজীব কি, কয় প্রকার, বৈশিষ্ট্য লিখুন। ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া ঘটিত দুটি রোগের জীবাণুর নাম লিখুন, অর্থাৎ অণুজীব, যে সমস্ত অণুজীবগুলি আছে সেই সমস্ত অণুজীবগুলির বৈশিষ্ট্য, তারপরে বিভিন্ন প্রকার যেসব অণুজীব আছে, ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া, এইসব ঘটিত বিভিন্ন রোগের নাম ও জীবাণুর নাম। এই কোশ্চানটাও ইম্পর্টেন্ট হচ্ছে, এটা তোমরা লাইফ সায়েন্সের মধ্যে ধরতে পারো বা এটাকে তোমরা এনভায়রনমেন্টাল স্টাডিজে ধরতে পারো। আর 20 নম্বর থেকে একটা ইম্পর্টেন্ট মনে হয়েছে যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর কার্যাবলী। এই যে তোমাদের 20 কোশ্চান দিলাম WBSI-এর ক্ষেত্রে, আমার যতদূর মনে হয় যে 20 কোশ্চেনের মধ্যে তোমরা 3 থেকে 4টে কোশ্চেন অবশ্যই কমন পাবে। আমি লাস্ট মিনিট সাজেশন বলছি এবং এই খুব অল্প কিছু সংখ্যক প্রশ্ন বললাম, আর এর আগে তো তোমাদের একটা কমপ্লিট সাজেশন আমি দিয়েছিলাম, তো সেখান থেকে করলে আশা করি 5টা কোশ্চেন কমন পেয়ে যাবেই। এবার দেখো, রিপোর্ট রাইটিংয়ে আমি বেশি দিইনি, বাংলা রিপোর্ট রাইটিংয়ে বেশি দিইনি, তার কারণ WBSI-এর ক্ষেত্রে বাংলা রিপোর্ট রাইটিং না একটা প্যাটার্নে বাঁধা থাকে, মানে কোনটা পড়বে। তো ভালো করে প্রিভিয়াস ইয়ারে আমি কোশ্চেনগুলো দেখলাম এবং এটাই সিদ্ধান্ত এলাম যে এবারের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে প্লাস্টিক নিষিদ্ধ অভিযান। এর আগে তোমাদের প্লাস্টিকের ব্যাপারটা নিয়ে কিন্তু GS-এ কোশ্চেন এসেছিল, তো গ্রিন হাউস এফেক্ট, গ্লোবাল ওয়ার্মিং, তারপরে তোমার চাইল্ড লেবার, ওই সমস্ত কিছু পড়ে গেছে, ডাউরি সিস্টেম, পোলিও, সমস্ত কিছু পড়ে গেছে, কিন্তু ইম্পর্টেন্টের মধ্যে প্লাস্টিক নিষিদ্ধ অভিযান এটা কিন্তু একবারও পড়েনি। তো এটা ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে এবারের জন্য। তারপর হচ্ছে রক্তদান শিবির, আর এই 3 নম্বরেরটাও যে নারী ধর্ষণ নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার আন্দোলন, আর একটা হচ্ছে 4 নম্বর যে স্বাধীনতা দিবসে সম্প্রীতির বার্তা। আশা করি এই 4টে রাইটিং কমন পেলে এখান থেকে 2টো পেয়ে যাবে। এবার আছে যে ইংলিশ, দেখো ইংলিশের ক্ষেত্রে WBSI-এর কিন্তু রিপোর্ট আসে না, লাস্ট 2 ইয়ার যেটা দেখেছি যে তোমাদের এসে বা প্যারাগ্রাফ স্টাইলের দেয়, তো সেই ক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে যে বিজনেস বা এইরকম টাইপ, এই যে 5টা আছে এটা করলেই কিন্তু অবশ্যই এইরকম ধরনের কিন্তু পেয়ে যাবে। 1 নম্বর আছে যে বিজনেস অফ মডার্ন লাইফ, অর্থাৎ আধুনিক জীবনের ব্যস্ততা, এটা বিজনেস না, বিজিনেস মানে ব্যস্ততা, আধুনিক জীবনের ব্যস্ততা। তারপরে 2 নম্বর হচ্ছে যে অ্যাডিকশান টু আর্টিফিশিয়াল ওয়ার্ল্ড অফ হিউম্যান সোসাইটি, আইসোলেশন ফ্রম নেচার, স্ট্রেস, অর্থাৎ এই দুটো না, তিন, এই দুটো জিনিস একই, প্রায় আলাদা আলাদা করে দিয়েছে কিন্তু দুটোই, মানে কৃত্রিমতার উপরে মানুষের যে একটা আস্তে আস্তে ঝোঁক বাড়ছে, সেই কী হচ্ছে যে মানুষ আস্তে আস্তে যে ন্যাচারাল জিনিস, প্রাকৃতিক, প্রকৃতি থেকে আসলে বিচ্যুত হয়ে যাচ্ছে, এইটা এটা প্রায় একই ধরনের। 3 নম্বরটা হচ্ছে যে কজ অফ ইনক্রিজিং ক্রাইম, মার্ডার, ব্রাইব, রেপ, টেরোরিজম, এটসেট্রা, অর্থাৎ যে অন্যায়, অন্যায়টা বাড়ছে, অন্যায়, মার্ডার, খুন, রেপ, ধর্ষণ, এই সমস্ত সন্ত্রাসবাদী যে বাড়ছে সেটার কারণ কি, এটা যদি দিয়ে দেয় অবশ্য পয়েন্ট দিয়ে দেবে এবং কারণ বললে অবশ্য তার প্রতিকারের উপায়গুলোও বলতে হবে। তারপরে যে অ্যাডিকশান টু সোশ্যাল সাইট, বিভিন্ন যে সমস্ত সোশ্যাল সাইট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা অন্যান্য যে সমস্ত আছে, টুইটার, এই সমস্ত অ্যাডিকশান। আর 5 নম্বর হচ্ছে যে অ্যান এক্সপিরিয়েন্স অফ ভিজিটিং টু এ লোনলি ফরেস্ট, একটা নির্জন জায়গাতে ভ্রমণ। তো এগুলো একটু তোমরা করে নিয়ে, আশা করি এই যে সোশ্যাল সাইট বা যেটুকু বলা হলো এই টাইপের মধ্যে থেকে একটা আসার সম্ভাবনা রয়েছে, বা এর মধ্যে মনে হয় পেয়ে যাবে একটা। তারপরে ম্যাথ যারা বেশি পারো না, ভালো হয়তো পারো না, তাদেরকে বলবো জাস্ট 3টে তোমরা চ্যাপ্টার করে যাও, প্রফিট অ্যান্ড লস, টাইম অ্যান্ড ডিস্টেন্স, মিক্সচার, অ্যালিগেশন। তো এই 3টে চ্যাপ্টার করলে এখান থেকে 4টে অঙ্ক পেয়ে যাবে, গ্যারেন্টি দিচ্ছি, এই 3টে চ্যাপ্টার করলে। এবং কীরকম প্যাটার্নে করবে তাও আমরা নেক্সট ভিডিওতে আগামীকালকেই তোমাদেরকে কিছু ম্যাথ দেখিয়ে দেবো, এর আগেও দেখিয়েছি, সেগুলো তোমরা গিয়ে দেখতে পারো পুরোনো ভিডিওতে গিয়ে। এবারে ব্যাপারটা হচ্ছে দেখো, আর একটা যে ইম্পর্টেন্ট কথাতে আসি যে ট্রান্সলেশন আর প্রেসিসের ব্যাপারে, WBSI-এর ট্রান্সলেশন প্রেসিসও কিন্তু কমন পাওয়া যায়। কীরকম ধরনের করবে আমি আজকে কয়েকটা দেখাচ্ছি, এখান থেকে পড়ার সম্ভাবনা প্রচণ্ড রয়েছে, কারণ আমি ভালো করে কোশ্চেনগুলো বিশ্লেষণ করেছি এবং ওরা দেখেছি যে WBCS বা মিসলেনিয়াসে আগের বছর প্রিভিয়াস যে সমস্ত কোশ্চেন পড়ে বা সেন্ট্রালের বিভিন্ন পরীক্ষায় সেখান থেকে কিন্তু দিয়ে দেয়, আর অবশ্যই তারা একটা গল্পের মতো বা যেগুলো উপন্যাস আছে সেই টাইপ থেকে কিন্তু কপি করে। তো সেই অনুযায়ী এইটা ভীষণ ইম্পর্টেন্ট হয়েছে, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো যে রঘু ডাকাত একসময় ভয়ে ভয়ে দিন কাটা, তো রঘু ডাকাতের বাড়ি কোথায় ছিল কেউ ঠিক বলতে পারে না, এই জিনিসটা, এইটা তোমাদের যাদের কাছে কারো কিছু যদি বই থাকে আনসার থেকে তোমরা এটা দেখে নিতে পারো বা স্ক্রিনশট নিয়ে তোমরা নিজেরা করতে পারো। আর যে দেখো যে জাপানের শহরের চেহারায় জাপানিত্ব বিশেষ নেই, তারপরে মানুষের সাজসজ্জা থেকেও জাপান ক্রমশ বিদায় নিচ্ছে, এইটা। তারপরে হচ্ছে
হঠাৎ গোরার মুখ রক্তবর্ণ, তাহার কপাল শিরাগুলি ফুলিয়া উঠিল। সে দুহাত মুঠা করিয়া রাস্তার মাঝখানে, হঠাৎ গোড়া থেকে যেটা দেওয়া হয়েছে রবীন্দ্রনাথের উপন্যাস, এইটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে আছে, যাক উল্টে গেছে যাক ছবিটা, তারপরে পাঠশালা বইকালে সব শুদ্ধ 8-10টি ছেলে মেয়ে পড়ে, তোমরা একটু স্ক্রিনশট এগুলো নিয়ে রেখে দিতে পারো। তারপর হচ্ছে সুভাষচন্দ্র চিত্তরঞ্জনের সুযোগ্য শিষ্য, সুভাষচন্দ্র দেশ সেবার সূত্রপাত হয় ICS পাস করার জন্য। তারপরেরটা হচ্ছে যে কোনো মহারণ্যে এক বিশাল বটবৃক্ষ ছিল, পালিত নামে এক মুশিক সেই বটবৃক্ষের তলে শতধার গর্ত নির্মাণ করে তার বাসা করত। তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এবারে হচ্ছে যে দেখো প্রেসিস রাইটিংও কিন্তু কমন পেয়ে যাবে, যেগুলো প্রিভিয়াস ইয়ারে তোমাদের PSC-র এক্সাম হোক বা WBCS-র এক্সাম হোক বা মিসলেনিয়াস, এই তিনটে টাইপের করবে অবশ্যই সেখান থেকে কমন পাবে। যে ইট ইজ মাচ বেটার টু গিভ হোপ স্ট্রেংথ অ্যান্ড কারেজ দ্যান মানি। তারপরেরটা হচ্ছে দেখো যে নট এ ফিউ অফ আওয়ার ট্রাবল দ্য রেজাল্ট অ্যাক্টিং বিফোর। তারপর হচ্ছে দেখো যে ইউ নো দ্যাট 500 ইয়ার্স রিজার্ভ অ্যানসেস্ট্রাল হ্যাভ লিভড ইন এজ সিটি অফ মিডল কিংডম। এগুলো যেগুলো তোমরা দেখছো তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং নিজেরা করতে পারো, বা আমি পরবর্তীকালে ভিডিওতে সময় পেলে অবশ্যই আলোচনা করে দেবো আনসারগুলো। তারপরে হচ্ছে দ্য লাইট হ্যাজ কাম দ্য গন অফ আওয়ার লাইফস অ্যান্ড দেয়ার ইজ ডার্কনেস এভরিহোয়ার, এটার এক যতদূর সম্ভব নিয়ে কথা বলা হচ্ছে গান্ধীজি নিয়ে, তো এটাও ইম্পর্টেন্ট আছে। PSC মিসলেনিয়াসে পড়েছিল তোমাদের 2014 সালে। তো এই ছিল তোমাদের লাস্ট মিনিট সাজেশন, ইম্পর্টেন্ট কিছু তথ্য। তোমরা নেক্সট ভিডিওতে ওই যে ইডিয়াম ফ্রেজ, তারপরে সিনোনিম অ্যান্টোনিম, ওইগুলো ইম্পর্টেন্ট কিছু মাত্র আমি 50 থেকে 60টা করে তোমাদেরকে দেবো, অবশ্যই সেখান থেকে কমন পাবে, সেগুলো আলোচনা করে দেবো, এবং সেই সাথে ম্যাথ রিজনিংটা কীভাবে তোমরা লিখবে সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করে দেবো।